Ryzen 5 7500F এটা কিন্তু MSI এর Pro B650MA Wi-Fi কিংস্টনের রেনেগেড এই এসডিটাতে DRAM ক্যাশ থাকে। এটা হচ্ছে 500GB Corsair Vengeance RGB DDR5 এর একটা স্টিক, 16GB 6000 MHz এর একটা স্টিক, এবং ফিউচারে কিন্তু ভাইয়া চাইলে যদি ওয়ার্কলোড আরো বাড়াতে চায় আরো 3টা RAM স্লট ফাঁকা আছে, সেখানে কিন্তু ভাইয়া আরো 3টা RAM লাগানোর অপশন থাকতেছে। এটা হচ্ছে Intel Arc A750, যেহেতু একটা হেভি বিল্ড তাই আমরা Corsair এর পাওয়ার সাপ্লাইটাকে চুজ করছি, এবং এটা হচ্ছে CX650 ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই, 80+ ব্রোঞ্জ রেটেড একটা পাওয়ার সাপ্লাই, এবং এটাতে কিন্তু 5 ইয়ার্স এর ওয়ারেন্টি থাকে। MSI MP251E2 প্রত্যেকটাই কোয়ালিটিফুল প্রোডাক্ট, এবং এটা কিন্তু 25 ইঞ্চ। এটা হচ্ছে MSI MagForge 100A, এটাতে সামনে 3টা পিছনে একটা, টোটাল 4টা ARGB ফ্যান দেওয়া থাকে, উপরে একটা পাওয়ার বাটন, রিস্টার্ট বাটন, কালার সুইচ বাটন, হেডফোন মাইক্রোফোনের জন্য আলাদা অডিও জ্যাক, এবং 3টা USB 3.1 আপনারা পেয়ে যাবেন।